হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে নিব চিকেন কোরমা। এখানে আমি কাজু বাদাম নিয়ে নিয়েছি। কাজু বাদামটাকে পেস্ট করে নিব। আর লাগছে পেঁয়াজ বেরেস্তাটাকে আমি বেটে নিব। আর লাগছে টক দই। আর এখানে আমি চিকেনটাকে কেটে নিয়েছি। এখন আমি টক দইয়ের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচ, 2 চা চামচ ধনিয়া গুঁড়ো, আর লাগছে 2 চা চামচ আদা রসুন বাটা। এখন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিব। দেখুন আমার পেস্টটা একদমই রেডি। এখন একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে নিয়েছি আর মুরগিগুলোকে ছেড়ে দিচ্ছি। এখন হালকা লালচে করে মুরগিগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এখন আমি সেই টক দইয়ের পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি আরো কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি 2 টুকরো দারুচিনি দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি সেই কাজু বাদামের পেস্ট আর পেঁয়াজ বেরেস্তার পেস্ট। এখন আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এখন আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। দিয়ে দিব 1 চা চামচ চিনি। চিনি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পানি ইউজ করেছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার মুরগিটা একদমই হয়ে গিয়েছে। এবার আমি কেওড়া জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এই তো আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এখানে 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে আমি এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার চিকেন কোরমা। আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন। এই রেসিপিটা বানানো খুবই সহজ। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার সার্থকতা। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।